আচ্ছা, এখন হয়তো মাইক্রোফোন অন, এতক্ষণ মাইক্রোফোন অফ ছিল। তো আপনারা তো লেখা দেখেই বুঝছেন। আমি আবার বলে দিই যে এটাতে কি করছি আমরা, 10 ওহম ছিল, যে কোনো একটাকেও ডেল্টা টু ওয়াই করা লাগবে। প্রথমটা উইটস্টোন ব্রিজ হবে না। উইটস্টোন ব্রিজ কেন হবে না? কারণ ব্যালেন্স ব্রিজ কন্ডিশনে নাই, R1/R2 সমান R3/R4 নাই। তাই আমরা যে কোনো একটা নেব। দুইটা করলে কী হবে, 5 ওহমটা দুইটার মধ্যেই কমন আছে, তাই দুইটা আমরা ওয়াই ডেল্টা করতে পারবো না। ঠিক আছে? এরপরে ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্সের ইকুয়েশনটা হবে এরকম। কীরকম হবে এটা আপনার বুঝতে হবে। R2 সাথে 3 ওহম সিরিজে, R3 সাথে 2 ওহম সিরিজে, R1 হচ্ছে তাদের সাথে সিরিজে, এবং 10 ওহম 15 ওহম সবার সাথে সিরিজে। আবার R2 আর 3 ওহম আর R3 আর 2 ওহম একসাথে যোগ হয়ে তারা প্যারালালে আছে। না বোঝার কিচ্ছু না, একদম সিম্পল জিনিস, মাথা ঘামাবেন না, পারবেন। আর I=V/R লাস্টে এই টোটাল আই, মানে টোটাল যখন আমরা রেজিস্ট্যান্স বের করলাম, টোটাল ভোল্টেজ টোটাল দেওয়া আছে, অ্যাপ্লাইড ভোল্টেজ I=V/R দিয়ে ইজিলি বের করতে পারবো আমরা। বুঝতে পারছেন আশা করি। তারপর হচ্ছে এখানে KVL অ্যাপ্লাই করতে হবে। আমরা 4টা লুপ ধরলাম, এটা 1 2 3 4 4টা লুপ এইভাবে হবে। তো আমরা আগে 4 নাম্বার লুপটা করে তাড়াতাড়ি হবে। দেখেন তাহলে -V4 প্লাস 5 প্লাস 2 সমান 0, বা V4 সমান 7 ভোল্ট আসবে। এখন V4 এর মানটা যদি আমরা 3 নাম্বার লুপসে বসাই দিই, তাহলে কত হবে দেখেন তো, +4 প্লাস V3 আবার প্লাস V4, তাহলে +7 সমান হচ্ছে 0, বা V3 সমান -11 ভোল্ট। তো এইভাবে প্রত্যেকটা লুপের মধ্যে যদি বসাই দেন, তাহলে মানগুলো বের হয়ে যাবে। ওকে, এই ম্যাথটা একটু ইন্টারেস্টিং ম্যাথ। এই ম্যাথে আপনার কী করা লাগবে, এখানে প্রথমে ডেল্টা টু ওয়াই করা লাগবে, তখন এটা এইভাবে আসবে। আসার পরে কী করা লাগবে আপনার, এখানে আপনার ডেল্টা টু ওয়াই আবার করা লাগবে। ওকে, তারপরে এই যে এই ব্রাঞ্চটা আছে, এটাকে একসাথে করবেন। করার পরে এখানে কী হচ্ছে দেখবেন, এখানে একটা ডেল্টা নেটওয়ার্কের মতো আসবে। এটা আপনাদের কাছে আমি হিন্ট দিয়ে রাখলাম। এটা করতে পারলে আপনারা আমার থেকে বোনাস নাম্বার, যারা এটা আমাকে করে দেখাইতে পারবেন তাদেরকে আমি বোনাস নাম্বার দিব। ওকে, এই যে এই ম্যাথটা আরও ইজি। দেখেন এটা কি, বেসিক্যালি এটা উইটস্টোন ব্রিজ, 1 1 1 1, R1/R2 সমান R3/R4। বেসিক্যালি কোনটা, মানে 1/1 সমান 1/1, মানে ব্যালেন্স ব্রিজে আছে। সো এই 2 ওহমটা কি কাউন্ট হবে না, এটা ওদের কাউন্ট হবে না, এটা দিয়ে কোনো কারেন্ট ফ্লো হবে না। সো তখন কী হবে, 1 + 1 প্যারালাল 1 + 1, যার সমান কত হবে, 2 প্যারালাল 2 সমান হবে 1। ওকে, তাহলে এখানে কী হচ্ছে, এখানে একটা 1 ওহম আছে, সার্কিটটা হবে এরকম, ±10 ভোল্ট, এখানে একটা 1 ওহম, এখানে আরেকটা 1 ওহম। তো দুইটা 1 ওহম আছে, এদের মধ্যে ভোল্টেজ ডিভাইডার রুল অ্যাপ্লাই করা লাগবে। কী করা লাগবে আমাদের, তাহলে 10 ভোল্ট আছে, 1 1 দুইটা আছে, ভোল্টেজ ডিভাইডার যদি অ্যাপ্লাই করি তাহলে কী হবে, আমাদের বাইর করা লাগবে এই 1-এর সাপেক্ষে। তো আমরা কী করব, করে থাকবে কোনটা, যেটা সাপেক্ষে বের করবো, মানে কি ভোল্টেজ R1/R1 + R2 ইন্টু V ইন ছিল, মনে আছে? তো আমাদের কী করা লাগবে, যেহেতু আমি 1 ওহমের সাপেক্ষে বের করবো, তাহলে 1/1 + 1 ইন্টু 10, তাহলে কত হবে, 10/2 সমান 5 ভোল্ট। এটা হবে কত আমাদের, V0। এই V0টা বের করে ফেললাম। ওকে, দেন আমরা এই ম্যাথটাতে আসলাম। এই ম্যাথটা লক্ষ্য করেন, এটা আরও ইজি জিনিস। কীভাবে ইজি, এখানে দুইটা, এখানে একটা মেশ, এটা 2 নাম্বার মেশ, এটা 3 নাম্বার মেশ। 2 আর 3-এর মেশের মধ্যে কী আছে, একটা কারেন্ট সোর্স আছে। যখন দুইটা মেশের মাঝখানে একটা কারেন্ট সোর্স থাকে, এটা কী হয়, এটা হয়ে যায় একটা সুপার মেশ। আমরা বলতে পারতেছি এটা একটা সুপার মেশ। ঠিক আছে, তো যদি এই কারেন্টটা হয় I2, এটা I1, আর এটা I3, এভাবে করে তিনটা কারেন্ট মেশ 1 2 3-এর মধ্যে I1 I2 I3 কারেন্ট ফ্লো হচ্ছে। আমি আবারও বলতেছি, আপনারা এগুলো ভুল করেন। আপনারা বলে দেন যে মেশ I1 মেশ I2 মেশ I3, না, তো ওটা এরকম না। এখানে মেশ 1 মেশ 2 মেশ 3, তাদের মধ্যে I1 I2 I3 কারেন্ট ফ্লো হচ্ছে, এভাবে করে বলতে হবে। ঠিক আছে, তো ওকে, আমরা দেখি মেশ, এখন আমরা সুপার মেশের রিকোয়েস্ট করবো। সুপার মেশে দেখেন তো কী হতেছে, I2 যাচ্ছে এদিক বরাবর, আর I3 যাচ্ছে কোন দিক বরাবর, I3 যাচ্ছে, একটা মিনিট, সরি আমরা ভুল করছি একটা, I2 এভাবে যাচ্ছে। তো I2-র দিকটা কোনটা, কারেন্ট এভাবে আসবে, এইভাবে যাবে। I3 দিকটা হচ্ছে কারেন্ট, এই যে এভাবে আসে, এই দিকে দিকে এদিকে যাবে। তো I2-র দিকটা হচ্ছে এটা, আর I3-র দিকটা কোনটা, I3-র দিকটা হচ্ছে এটা। তাই বলতে পারি কি, 2I0 সমান I3 মাইনাস I2, কারণ 2I0-এর দিক, দেখেন 2I0-এর দিক আর I3-র দিক হচ্ছে সেম। I3 যাচ্ছে কোন দিকে, I3 যাচ্ছে এইদিকে, আর I2 যাচ্ছে এদিকে। তো I3 মাইনাস I2 সমান 2I0 হবে। আবার কী বললাম, যে এই জায়গার যে কারেন্টটা,
এই কারেন্টটা উইথ আই নট, মানে 40 ওহম রেজিস্ট্যান্সের মধ্যে কারেন্টটা যাচ্ছে, এটা হচ্ছে আই নট। আবার এটা দেখতেছি আমরা ছবি থেকে, এই আই টুটাও কি 40 ওহম রেজিস্ট্যান্সের মধ্যে যাচ্ছে। তো আমি কী বলতে পারি, তাহলে বলতে পারি না আমি আই টু সমান আই নট। আপনাদের হয়তো বুঝতে সমস্যা হবে, আমি আবারও বলি, দেখেন 40 ওহম রেজিস্ট্যান্সের মধ্যে দিয়ে কী কারেন্ট যাচ্ছে, আই নট, এটা প্রশ্নে দেওয়া আছে। আবার আমি কী ধরছি, লুপ কারেন্টটা হচ্ছে আই টু। তো আমি কী লিখতে পারি, যেহেতু এই 20 ওহমের মধ্যে দিয়ে কিন্তু আই টু যাচ্ছে না, 20 ওহমের মধ্যে দিয়ে কী যাচ্ছে, আই ওয়ান মাইনাস আই টু যাচ্ছে এই 20 ওহমের মধ্যে দিয়ে। দুইটা কারেন্ট ফ্লো হচ্ছে, আই ওয়ান এবং আই টু ফ্লো হচ্ছে, দিকের উপর ডিপেন্ড করে আমি নির্ধারণ করতে পারবো। কিন্তু 40 ওহমের মধ্যে দিয়ে একটাই কারেন্ট ফ্লো হচ্ছে, সেটা কি, আই নট। সেই আই নটটা দেখলাম আমরা যে লুপ কারেন্ট আই টু ধরছি, আমরা লুপ কারেন্ট কী ধরছি, আমরা লুপ কারেন্ট ধরছি এই লুপের জন্য আই টু, এবং আই টুর দিকটা কোনটা ধরছি, এইটা। যেহেতু এই লুপের জন্য লুপ কারেন্ট আই টু ধরছি এবং আই নট এবং আই টুর দিকটাও কি, দেখেন 40 ওহমের দিকে এটা একই দিকে, এইভাবে করে 40 ওহমকে তারা একই দিক থেকে অতিক্রম করছে, এইভাবে করে একই দিক থেকে অতিক্রম করতেছে, এই দিক থেকে বারবার অতিক্রম করতেছে। তো কী হবে এটা স্যার, তো এখানে আমরা বলতে পারতেছি আই টু সমান আই নট হবে। আবার আই টুর দিক ছিল এটা আই টু, এটা আই থ্রি। তো কী হবে, টু আই নট সমান আই থ্রি মাইনাস আই টু হবে। ওকে, এখন আমরা কী করবো, এখানে সুপার মেশের ইকুয়েশন আছে, মেশ ইকুয়েশন লিখব। মেশ ইকুয়েশন কী হবে, মেশ ইকুয়েশনটা হবে সুপার মেশ ইকুয়েশন, টোয়েন্টি আই টু মাইনাস আই ওয়ান প্লাস 40 আই টু মাইনাস 120 প্লাস 80 আই থ্রি মাইনাস 4 ভি নট ইকুয়াল টু 0। এটা হচ্ছে সুপার মেশ ইকুয়েশন, 20 40 100 ঠিক আছে। ওকে, আরেকটা হচ্ছে কি ইকুয়েশন স্যার, মেশ নাম্বার ওয়ানে তো একটা আই ওয়ান ছিল কারেন্ট, তার ইকুয়েশন, মেশ ওয়ান ইকুয়েশন মাইনাস 100 প্লাস 10 আই ওয়ান, দেখেন 10-এর মধ্যে কি আর কোনো কারেন্ট আছে না, এটা 20-র মধ্যে আছে, প্লাস 20 আই ওয়ান মাইনাস আই টু প্লাস 4 ভি নট সমান হচ্ছে 0। এটা হচ্ছে ইকুয়েশন নাম্বার 1। ইকুয়েশন নাম্বার 2, ইকুয়েশন নাম্বার এখানে কী করবেন, আই নটের মানটা বসাই দেন। তো 2 আই টু সমান আই থ্রি মাইনাস আই টু, বা এখানে লিখতে পারি কি, আই থ্রি সমান 3 আই টু। ওকে, ইকুয়েশন নাম্বার 3। তো 1 2 3 তিনটে ইকুয়েশন পেয়ে গেলেন, আননোন তিনটা সলভ করতে পারবেন না, পারবেন ফুলি। ওকে, এখন এই ম্যাথটা দেখে আপনার মনে হবে যে 4টা ইকুয়েশন হবে, কিন্তু না স্যার, এটা খুব ইজি। আপনার এভাবে কারেন্ট ধরেন, এটা হচ্ছে আইও, এভাবে কারেন্টটা ধরেন, এটাকে ধরেন আই ওয়ান, এটা আই টু, অন্য কালিতে করি আপনার বুঝতে সুবিধা হবে। আই ওয়ান, আই টু, আই থ্রি, আই ফোর। কী দেখতে পাচ্ছেন, আই ফোর সমান 2 এম্পিয়ার বরাবর দেখা যাচ্ছে, কারণ কি আই ফোর দিকে যাচ্ছে 2 এম্পিয়ারও এটা, এবং এখানে কারেন্ট এই ব্রাঞ্চে আর কোনো কারেন্ট আছে 2 এম্পিয়ার ছাড়া না। সো আমরা কী দেখলাম স্যার, আই ফোর 2 এম্পিয়ার যাচ্ছে, এটা আমরা স্পষ্ট দেখতে পারতেছি। ওকে, এখন এখানে একটা সুপার মেশ আছে, দুইটা মেশের মাঝখানে একটা কারেন্ট সোর্স থাকলে কী হয়, সুপার মেশ হয়। তো এটা হচ্ছে কি একটা সুপার মেশ। সুপার মেশটা আমরা সুপার মেশের মধ্যে যদি আমি ফোকাস করতে কী দেখতে পারি, দেখেন তো স্যার, এখানে সুপার মেশ হচ্ছে আই ওয়ানের দিকটা এবং 3 এম্পিয়ারের দিকটা হচ্ছে সেম। তো আমরা লিখতে পারতেছি আই ওয়ান মাইনাস আই টু সমান 3 এম্পিয়ার। ওকে, এটা একটা ইকুয়েশন, এটা ইকুয়েশন তো দরকার নেই অ্যাকচুয়ালি, এটাকে ইকুয়েশন দেন। ওকে, তারপরে হচ্ছে আমি যদি অ্যাক্ট, এখন সুপার মেশ ইকুয়েশন। ওকে, এটা হলো অ্যাট সুপার মেশ, আর সুপার মেশ ইকুয়েশন এগুলো আলাদা। সুপার মেশ ইকুয়েশনটা কি স্যার, 6 আই ওয়ান মাইনাস আই ফোর, আই ফোরের মানটা কত, 2 এম্পিয়ার, আই ফোরের মানটা বসাইতে হবে পরের লাইনে। তারপর কী হবে স্যার, প্লাস 20 প্লাস 2 আই টু প্লাস 8 আই টু মাইনাস আই থ্রি ইকুয়াল টু 0। তো আমি 6কে কভার করলাম, আই ওয়ান মাইনাস আই ফোর প্লাস 20 প্লাস 2 প্লাস 8 আই টু মাইনাস আই থ্রি কভার হয়ে গেল। ওকে, এখন এই আই ফোরের মানটা বসাই দিতে হবে আমাদেরকে। আই ফোরের মানটা যদি আমি 2 এম্পিয়ার বসাই দিই, 2 এম্পিয়ার মানে 2 এম্পিয়ার বলতে 2 আর কি বসাইলে এখানে একটা ইকুয়েশন আসবে, সেই ইকুয়েশনটা দিয়ে আমরা ইকুয়েশন নাম্বার 2 ফর্ম করব। ওকে, এখন আমাদের হচ্ছে একটা দুইটা ইকুয়েশন হয়ে গেলো, আননোন কিন্তু কয়টা, 3টা। আরেকটা ইকুয়েশন লাগবে, কই থেকে আসবে, এখান থেকে আসবে। এটা ইকুয়েশনটা কী হবে স্যার আমাদের, 10 আই থ্রি মাইনাস আই ফোর প্লাস 8 আই থ্রি মাইনাস আই টু প্লাস
না -8 হবে, -8 সমান 0। এটা হচ্ছে ইকুয়েশন নাম্বার 3। 3টা আননোন, 3টে ইকুয়েশন সলভ করবে, সলভ করার পরে বেরো চলে আসবে। ওকে, তারপরে স্যার এটা হচ্ছে কি এরপরটা স্যার, এরপরে আবার দেখেন কি বলছি, 6 ওহম, 8 ওহম আর 10 ওহমের মধ্যে দিয়ে যে কারেন্টটা যাচ্ছে। এখন 6 এর মধ্যে কারেন্ট কি যাচ্ছে স্যার? 6 এর মধ্যে কারেন্ট যাচ্ছে, 6 এর মধ্যে কারেন্ট যাচ্ছে কি I1 মাইনাস I4, বা আপনি I4 মাইনাস I1 যদি দেন তাও আমি ভুল বলবো না, যেটা আপনি প্রেফার করেন সেটা দিতে পারেন, কিন্তু দিকটা ঠিক রাখেন। ওকে, তারপরে হচ্ছে 8 ওহমের মধ্যে কোনটা যাচ্ছে? 8 ওহমের মধ্যে যাচ্ছে I2 মাইনাস I3, ভাইস ভার্সা সেম। 10 ওহমের মধ্যে কোনটা যাচ্ছে? 10 ওহম হচ্ছে এখানে, এখানে কি I3 মাইনাস I4 যাচ্ছে, ঠিক আছে। 2 ওহমের মধ্যে কোনটা যাচ্ছে? 2 ওহমের মধ্যে কোনটা যাচ্ছে? জাস্ট I2 যাচ্ছে, এটা দিয়ে হলো I2 যাচ্ছে। তো ওইভাবে করে আনসারটা করতে হবে। ওকে স্যার, তারপরে হোয়াট ইজ এ সুপার মেশ, ফাইন্ড V1 V2 ফ্রম দ্য গিভেন নেটওয়ার্ক। ওকে, সুপার মেশ কি? যখন দুইটা মেশের মাঝখানে একটা কারেন্ট সোর্স থাকে তাহলে সুপার মেশ। আর V1 V2 এটা কি দেখতেছেন স্যার? V1 একটা নোডের ভোল্টেজ, V2 একটা নোডের ভোল্টেজ। তাহলে কিন্তু নোড না, নোডের ভোল্টেজ। এটা ধরলাম নোড 1, এটা হচ্ছে নোড 2। ওকে, এখন দেখি স্যার আমরা এই নোডটা এবং এই নোডটার মাঝখানে একটা কি আছে, দেখেন একটা ভোল্টেজ সোর্স আছে, তার প্যারালাল ওদের রেজিস্ট্যান্স আছে। কিন্তু আমি কী বলছি, যখন সুপার নোডের মাঝখানে একটা ভোল্টেজ সোর্স থাকে এবং ওই ভোল্টেজ সোর্সের প্যারালাল আর যাই থাকুক না কেন, আমরা তাকে কী করবো? পাত্তা দিব না, শ্রিঙ্ক করে এক জায়গায় নিয়ে আসবো। তো বেসিক্যালি কী হবে, এই V1 V2টা একটা বিন্দু হয়ে যাবে, V1 V2 একটা সেম বিন্দু চলে আসবে, এবং তার থেকে আমরা এই যে এখান থেকে এটা 2 অ্যাম্পিয়ার বেরোচ্ছে, এখান থেকে বেরোচ্ছে 1 ওহম প্লাস মাইনাস 5 ভোল্ট, তারপর কি -3 ভোল্ট, 2 ওহম, এবং লাস্টে কী বেরোচ্ছে আবার এখান থেকে গিয়ে লাস্টে 5 ওহম বেরোচ্ছে। এবং কী করবো, এই ব্রাঞ্চগুলোর জন্য হবে কি V2 যেগুলো V2 থেকে, আর যেগুলো V1 থেকে এর জন্য V1 হবে আপার পোটেনশিয়াল। তো সুপার মেশের ইকুয়েশন কী হবে স্যার? অ্যাট সুপার নোড কী হবে স্যার? অ্যাট সুপার নোডে আমাদের দুইটার পার্থক্য দেওয়া লাগবে, প্লাস কোন দিকে? V2-র দিকে। তাহলে V2 মাইনাস V1 সমান 9 ভোল্ট। এটা হচ্ছে আমাদের ইকুয়েশন নাম্বার 1। ওকে, আর সুপার নোড ইকুয়েশন, সুপার নোড ইকুয়েশনটা কী হবে বলেন তো স্যার? সুপার নোড ইকুয়েশনটা হবে আমাদের, দেখেন কী হবে, V1 মাইনাস 5, কারণ কি এটা হচ্ছে আপার পোটেনশিয়াল, তার দিকে প্লাস সাইনটা আছে, তাহলে কী হবে, তার থেকে বিয়োগ হবে V1 মাইনাস 5/1 প্লাস, আবার দেখেন এখানে কী আছে, V1 থেকে 2 অ্যাম্পিয়ার বাইরে যাচ্ছে, কোনো রেজিস্ট্যান্স আছে না, কিন্তু বরাবর কারেন্ট দেওয়া আছে। আমরা কী অ্যাপ্লাই করি স্যার সুপার নোড ইকুয়েশনে? KCL থেকে ডিরাইভ করি। তো KCL থেকে যদি আমরা ডিরাইভ করি, এটা কারেন্ট থাকবে, এটা কি, যেটা বেসিক্যালি কারেন্ট, এটা V আর R এর একটা অনুপাত, এটা কারেন্ট। তো হচ্ছে কী হয়, +2, আবার হচ্ছে প্লাস এখানে আনলাম V2, প্লাস না মাইনাস হবে, দেখেন V2-র দিকে ফেস করে আছে মাইনাস চিহ্ন, দ্যাট মিনস কী হবে, প্লাস হবে, V2 + 3/2 প্লাস হচ্ছে V2 - 0/5 = 0। এটা হচ্ছে কি ইকুয়েশন স্যার? KCL ইকুয়েশন। আননোন কয়টা আমাদের? দুইটা। ইকুয়েশন কয়টা? দুইটা। V1 V2 বের করা যাবে, একদম ইজি স্যার, পানির মতো ইজি বের করা। ওকে, এখন এই ইকুয়েশনটাতে আসলাম, এই প্রশ্নটা কী বললো, ফাইন্ড দ্য পাওয়ার ড্রপ অফ দ্য 2 ওহম অ্যান্ড 5 ওহম রেজিস্টার্স। এখানে একটা 2 ওহম আছে, এখানে একটা 5 ওহম রেজিস্টার আছে, তাদের অ্যাক্রসে পাওয়ার ড্রপ বের করতে বলছে। ওকে, আপনি এখানে KVL অ্যাপ্লাই করেন, তাহলে তো হয়ে যাচ্ছে। KVL অ্যাপ্লাই করে দেন, তাহলে কী হবে, আগে আমার বের করা লাগবে কি, এটা ডিপেন্ডেন্ট সোর্স যেহেতু আছে, এখানে 2i মানে কি, 2i মানে হচ্ছে, দেখেন এখানে আপনার 2i মানে হচ্ছে, ওকে আমরা একটা করি, এটা I1, এটা I2, এটা I3। তো আমরা যদি I করি, এখানে দেখেন একটা I দেওয়া আছে আমাদের, এখানে আইটা এখানে দেওয়া আছে, তো I সমান কী হবে স্যার, I1 মাইনাস I2। ওকে, এটা হচ্ছে আমাদের প্রথম এজাম্পশন। তাহলে 2i কী হবে স্যার, 2I1 মাইনাস I2, মনে রাখবেন এটা। ওকে, এখন আমরা মেশ 1-এ কি, +6, ওকে, +10I1 +6 +10I1 +2i, ওকে, +5 কী হবে, I1 মাইনাস I2 মানে বেসিক্যালি I, ওকে, +3 সমান হচ্ছে 0। এটাকে যদি সিম্পলিফাই করি তাহলে কী হবে, +6 +10I1 +2, কী হবে এখানে I1 মাইনাস I2, ওকে, কারণ 2i, I1 মাইনাস I2 +5 I1 মাইনাস I2 +3 সমান 0। এটাকে সিম্পলিফাই করবেন, একটা ইকুয়েশন আসবে। ওকে,
তারপরে ম্যাশ নাম্বার 2তে দেখেন ম্যাশ নাম্বার 2 কী বলে আমাকে, ম্যাশ নাম্বার 2 যদি আমি অ্যাপ্লাই করি তাহলে কি দেখেন 5i2 minus i1 plus 8i2 minus i3 plus 4i2 plus 2i2, তারপর কি আছে এখানে -3 সমান 0। ওকে স্যার, লেখা না বুঝতে পারেন একটু ক্লিন করে লিখি i2 minus i3। তো এটাকে সিম্পলিফাই করবেন, ইকুয়েশন নাম্বার কত আসবে 2। এখন ম্যাশ 3 যদি আমরা দেখি, ম্যাশ 3তে কি আছে দেখেন স্যার -2i plus 12, তারপরে হচ্ছে প্লাস 8i3 minus i2 সমান 0। ওকে, এখন হচ্ছে যে -2iটা আপনি লিখছেন, 2i এর মান বসাই দেন, কত 2i1 minus i2, i এর মানটা আমরা এখানে বাইর করছিলাম, খেয়াল আছে? তো i1 minus i2 প্লাস 8i3 minus i2 ইকুয়াল টু -12, ইকুয়েশন নাম্বার 3। 3টে ইকুয়েশন আছে আমাদের কাছে, হ্যাঁ, আননোন কই কি i1 i2 i3, 3টে আননোন আছে, যে বের করব বের হয়ে যাবে। এখন যদি আমার কাছে i1 i2 আর i3 থাকে তাহলে আমি কী করতে পারবো স্যার, দেখেন 5 ওহমের মধ্যে কী কারেন্ট যাচ্ছে, 5 ওহমের মধ্যে কারেন্ট যাচ্ছে i1 মাইনাস i2, তাহলে তার পাওয়ার কী হবে p ইকুয়াল টু i স্কোয়ার r, তাহলে i1 মাইনাস i2 স্কোয়ার ইন্টু 5। তেমনইভাবে 2 ওহমের মধ্যে কারেন্ট কী যাচ্ছে স্যার, কেবলমাত্র i2, তাহলে p সমান কী হবে i2 স্কোয়ার আর মানে কি 2 ওহম। এখানে পারবেন না স্যার, না পারার মতো কিচ্ছু নাই। আর এইটা যে পারবেন তার জন্য বোনাস নাম্বার অবশ্যই আছে, সো ট্রাই করেন। ধন্যবাদ।